এই দেখো তোমাদের দেখাচ্ছি, আমি রোজ এটা রেগুলারলি এই জলটা রাখি এই পাখিদের জন্য। গরমের মধ্যে ওদের খুব কষ্ট হয়। আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি আমি তবে থেকে ছাদে এমনি করে জল রাখি, এই মুড়ি রাখি বা বিস্কিট রাখি। ওরা দিব্যিসে এসে আমাকে ভয়ও পায় না, এখন আমার সামনে এসেই মোটামুটি খায়। শুধু কাক নয়, সমস্ত রকম পাখি সকাল থেকে আমরা দেখতে পাই, আমার মনটাও এতে ভালো লাগে। একবার মুড়ি মুখে নিচ্ছে, একবার জলে ভিজিয়ে খাচ্ছে। খা খা। আপনারাও প্লিজ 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 ছাদে এমনি করে জল রাখবেন, তাহলে পাখিগুলোর পক্ষে খুব ভালো হয়। ওরা জলের জন্য খুব কষ্ট পায় বুঝতে পারি। আমি এর আগে দেখেছি আমার ছাদের যে কলটা, তার উপর বসে কষ্ট করে মুখ লাগিয়ে খাবার চেষ্টা করছে।